বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বাইকটার এই যে ফুটরেস্ট হোল্ডারটা এখান থেকে ভেঙে গেছে। তো এটা এখন রিপেয়ারের জন্য রিপেয়ারিং ওয়ার্কশপে নিয়ে যাব। তো সঙ্গে থাকুন, কিভাবে ঝালাই করে আপনাদেরকে দেখাবো। দেখেন যে একদম ভেঙে গেছে। তো দেখতে পাচ্ছেন একদম আগের যে জায়গাটা বোঝাই যাচ্ছে না যে এটা কোনো রিপেয়ারিং করা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বাইকটার এই যে ফুটরেস্ট হোল্ডারটা এখান থেকে ভেঙে গেছে। তো এটা ভাঙার কারণ বুঝতে পারতেছি না। তো যেটা আমার মনে হচ্ছে আমি তো যেহেতু পিলিয়ন নিয়ে বাইক রাইড করছি, কোনো স্পিড ব্রেকারে হয়তো নিচে আপনার স্ট্যান্ডে বাড়ি খাওয়ায়, এইটা উপরের দিকে বাড়ি খাইছে, যার কারণে এটা উপরের দিকে একটু ওঠার চেষ্টা করছে, এখান থেকে ভেঙে গেছে। উপরেরটা কিন্তু ভাঙে নাই। তো আমি এটা রাঙামাটি বসে যখন বাইকটা ক্লিন করতেছিলাম তখন দেখি যে এখানে ভাটা। তবে তারপর আমি খুব সাবধানতার সাথে বাইক বাড়িতে আসছি। তো এটা আমি নতুন কিনতে চাইছিলাম, তো দেখি যে অনেক দাম, 1600-1700 টাকা দাম। তো তার চেয়ে চিন্তা করি যে এটাকে দেখি ঝালাই করে কালার করে ঠিক করা যায় কিনা। তো সঙ্গেই থাকুন, দেখা যাক কি করা যায়। এখন খুলবো। কারণ দুইটা নাট আছে, নাট দুইটা খুললে বেরিয়ে যাবে। এবং এক্সস্টের সাইডে একটা নাট। তো এটা খোলা আহামরি তেমন কোনো কষ্টের কাজ না। তো এটা বের করে ফেললাম। তো এখন আমরা এই মাস্টার সিলিন্ডারটা খুললে এটা বেরিয়ে যাবে। এই নাট দুইটা খুলতে হবে মাস্টার সিলিন্ডারের। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা খুলে আমি এখন রিপেয়ারের জন্য রিপেয়ারিং ওয়ার্কশপে নিয়ে যাব। তো সঙ্গে থাকুন, কিভাবে ঝালাই করে আপনাদেরকে দেখাবো। দেখেন যে একদম ভেঙে গেছে। বন্ধুরা ঝালাই দেওয়া সম্পূর্ণ কমপ্লিট। এখন এগুলা ভালোভাবে ফিনিশিং করতে হবে, গ্রাইন্ডিং দিয়ে ঘষে ঘষে সাবধানতার সাথে আর কি কাজটি করতে হবে, সুন্দরভাবে আর কি ঘষতে হবে। তো এখন আমরা ঘষতে আসি, দেখতে পাচ্ছেন এটা একটু সময় সাপেক্ষ। আপনারা সুন্দরভাবে একটু সময় নিয়ে ভালোভাবে ঘষে ঘষে শেপে আনতে হবে আর কি, আগে যেরকমটা ছিল ওই রকম শেপে আর কি নিয়ে আসতে হবে। বন্ধুরা রিপেয়ার করার পর দেখতে পাচ্ছেন, তা আমি আবার একটু রেত দিয়ে ঘষে ঘষে ফিনিশিংয়ে আনার চেষ্টা করতে আছি।
তো মোটামুটি আগের মতোই বোঝা যাবে না, এটা আবার আমি কালার করে দিব, যে শেপটাকে একুরেট করব যাতে টুকিটাকি এগুলোর জন্য ফিনিশিং হয়ে যায়। তো এই রেখাগুলো কিন্তু একুরেট ছিল না, আমি আবার এগুলা ঘষে ঘষে একুরেট করছি। তো ঘষার পরে আমরা শীষ কাগজ দিয়ে এটা ফিনিশিং করব। দেখেন যে ফিনিশিং আসতে আছে। তো এইভাবে ঘষে ঘষে একদম ফিনিশিং করে ফেলবো, টোটালটা ঘষে ক্লিয়ার করে। তো দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু ঝালাই। তো আমরা ঘষে ঘষে এটাকে একদম নতুনের মতো করব, কালার টালার করে। এই আঁচড়গুলো থাকবে না। দেখতে পাচ্ছেন আমি একদম ক্লিয়ার করছি। তো এখন এটা কালার করব, ঘষে ঘষে একদম শেপে আনছি। দেখতে পাচ্ছেন ঝালাই বোঝাই যায় না যে এটা আসলে ঝালাই করা হয়েছিল। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম আগের যে জায়গাটা বোঝাই যাচ্ছে না যে এটা কোনো রিপেয়ারিং করা হয়েছে। তো অনেকে ভাবতে পারেন এটা নতুন, আসলে এটা নতুন না, পুরাতনটাই। আপনারা আমি যদি ঘুরেই দেখাই, দেখেন যে এই ঝালাইয়ের জায়গাটা দেখা যাচ্ছে এই সাইড থেকে। তো আশা করি আপনাদের এই জিনিসটা নতুন কিনলে যেরকমটা হবে সেরকমটাই হয়েছে, শুধুমাত্র কালারটা অরিজিনালের মতো হবে না। কালারটা আমি হাতে করছি, কিন্তু ঝালাই এখান থেকে আর ছুটবে না, এতটুকু বলা যায়। আর এটা খরচ হয়েছে আমার 300 টাকা ঝালাই, আর একটা স্প্রের দাম 150 টাকা, এরকম। এই টোটাল 450 টাকা খরচ। ধরেন 500 টাকাও যদি খরচ হয়, 1800 বা 1700 টাকা দিয়ে যদি কিনেন, বাইক বাসায় আনতে আনতে আপনার 2000 টাকা খরচ হয়ে যাবে। তার মানে আপনার 4 ভাগের 1 ভাগ খরচ হয়েছে, সব মিলে বলা যায়। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গরিব বেকারির সাথেই থাকুন। সেভ রেট, সেভ লাইফ। আল্লাহ হাফেজ।